এবার নোভা নয়, উল্টো মনি নোভাকে ঝামেলার মধ্যে ফেলার ট্রাই করবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত মাশরাফির জন্য নাটকের 945তম পর্বে। কি ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে এই পর্বে আপনারা দেখতে পারবেন। প্রথম ক্লাসেই মনিকে মার্ক পাবার কারণে এই ব্যাপারটি নিয়ে নোভাকে দেখা যাবে সে মন খারাপ করে একটা পাশে দাঁড়িয়ে থাকবে, আর এই ব্যাপারটি লক্ষ্য করবে মনি। আর মনি নোভাকে ওভাবে দাঁড়িয়ে থাকতে দেখে ও একটা প্ল্যান তৈরি করবে। মনি মনে মনে ভাবে এটাই সুযোগ, এই সুযোগে আমি নোভাকে ডিস্টার্ব করা শুরু করব। আর এটি ভেবে মনিকে দেখা যাবে মনি একটি সহপাঠীকে নোভার কাছে পাঠিয়ে দেবে নোভাকে যেন ডিস্টার্ব করে এর জন্য। আর এজন্যই সেই সহপাঠী নোভার কাছে গিয়ে বলবে, কী ব্যাপার নোভা, তুমি মন খারাপ করে কেন দাঁড়িয়ে আছো? কী হয়েছে? তোমার বয়ফ্রেন্ডের সাথে তোমার কি রাগারাগি হয়েছে? আর এইসব কথা শুনে নোভাকে দেখা যাবে সে রীতিমতো রেগে যাবে এবং রেগে গিয়ে বলবে, তুই এখনই আমার সামনে থেকে সরে যা। এটি বলে যখন পেছনে তাকাবে তখন দেখবে মনি পেছনে তাকিয়ে থাকে হাসছে। আর এই ব্যাপারটি দেখে নোভার বুঝতে বাকি থাকবে না যে এই সব কিছুই হচ্ছে মনির প্ল্যান। মনি প্ল্যান করেই ওর সহপাঠীকে আমার কাছে এনে আমাকে ডিস্টার্ব করাচ্ছে। আর অন্যদিকে সাগরকে দেখা যাবে সে ধীরে ধীরে মনিকে ভুলে যাবে এবং এক পর্যায়ে সাগরের সাথে তুতুলের দেখা হলে তুতুল বলবে, কী ব্যাপার, কী অবস্থা আপনার মনির কী অবস্থা? তখন সাগর বলবে, আপনি মনির কথা বাদ দিন, আমি আর মনিকে নিয়ে ভাবছি না, আপনি আপনার নিজের কথা ভাবুন, আপনার নিজের পায়ের মাটি কতটা শক্ত করতে পেরেছেন। আর এই কথা শুনে তুতুল বলবে, আসলে আমার মনটা যেমন নরম আমার বাহিরও ঠিক সেরকমই নরম, আমি খুব তাড়াতাড়ি কোনো কিছুকে শক্ত করে পারিনি, আর এর জন্যই এখন পর্যন্ত আমার পায়ের মাটিটিও আমি শক্ত করতে পারিনি। তখন সাগর বলবে, আপনি কোনো টেনশন করবেন না, আমি যেহেতু আপনার বন্ধু সেহেতু আপনার পায়ের মাটি শক্ত করার পেছনে আমারও অনেক ক্রেডিট থাকবে। এইসব বলে দুজনকে হাসাহাসি করতে দেখা যাবে আগামী পর্বে। আর অন্যদিকে রুনা ম্যাম এবং শরাফত সাহেব মিলে যে প্রত্যেকটি অর্ডারকে তাদের কোম্পানির ক্যান্সেল করে দিচ্ছে এই ব্যাপারটি এবার আয়ান প্রমাণ করেই ছাড়বে। আর এর জন্য আয়ানকে দেখা যাবে সে অনেকগুলো মিথ্যে কথা বলবে, আর এইসব মিথ্যে কথার কারণেই ফাঁস হয়ে যাবে রুনা এবং শরাফত সাহেবের চক্রান্ত। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফির জন্য নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।